ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকের ভিডিও শিরোনাম দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, ট্রেনে চড়ে আজ আমরা আপনাদের দেখাতে নিয়ে যাব কায়ামা। কায়ামা অস্ট্রেলিয়াবাসী এবং ওভারসিজ ট্যুরিস্টদের কাছে অতি জনপ্রিয় একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন। এখানে প্রধানত ট্যুরিস্টরা ব্লোহোল দেখার জন্য ভিড় জমায়। এটি ছাড়াও এখানে কয়েকটি পপুলার সার্ফিং বিচ, ক্যারাভ্যান পার্ক, অসংখ্য হলিডে হোম এবং হোটেল আছে। এর আগে কয়েকবার আমরা সেখানে ড্রাইভ করে গিয়েছিলাম। ট্রেনে করে যাবার মূল উদ্দেশ্য হল প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা। এই ট্রেন রুটটি প্রায় অধিকাংশ সময়ই বিভিন্ন বিচের পাশ ঘেঁষে কায়ামা গিয়েছে। ড্রাইভ করে কায়ামা যেতে সিডনির দক্ষিণ প্রান্ত থেকে প্রায় 55 মিনিট ও সিটি সেন্টার থেকে প্রায় 100 মিনিট সময় লাগে। চলুন তাহলে ভিডিওটির শেষ পর্যন্ত দেখা যাক কায়ামার সৌন্দর্য। পুরো ভিডিওটি দেখার আগে বলতে চাই, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের প্রতিনিয়ত পাশে থেকে অনুপ্রেরণা যোগাবেন আশা করি। সেন্ট্রাল স্টেশন থেকে আমরা কায়ামা যাবার ট্রেনে উঠেছি। আনুমানিক প্রায় 2 ঘন্টা 15 মিনিট ট্রেন যাত্রা শেষে আমরা কায়ামা সিটি সেন্টারে পৌঁছালাম। প্রথমেই আমরা কায়ামা সিটি সেন্টারটি ঘুরে দেখাবো। সিটি সেন্টারটি খুব বেশি বড় নয়। এটি কায়ামা ফায়ার স্টেশন। আজ সানডে, এখানে আর্ট এক্সিবিশন চলছে। এখন আমরা চলে এসেছি কায়ামা টাউন কাউন্সিলের সামনে। ছিমছাম এই ছোট্ট শহরটি ঘুরে এখন আমরা চলেছি কায়ামা হারবারের সৌন্দর্য দেখতে। কায়ামা হারবারের পাশে রয়েছে বিশাল আকারের পিকনিক গ্রাউন্ড, সাথে রয়েছে বাচ্চাদের প্লেগ্রাউন্ড, টয়লেট, বারবিকিউ করার সুবিধা এবং বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা। কায়ামার সৌন্দর্য দেখার সাথে সাথে এর সম্পর্কিত কিছু তথ্য আপনাদের জানিয়ে দিই। কায়ামা নামটি মূলত অ্যাবরিজিনাল ওয়ার্ড কিয়ারামা থেকে এসেছে, যার আক্ষরিক অর্থ দাঁড়ায় যেখানে সমুদ্রের আওয়াজ তৈরি হয়। কায়ামা সিডনির 120 কিলোমিটার দক্ষিণে অবস্থিত একটি উপকূলবর্তী শহর। 2016 সালের জরিপ অনুযায়ী কায়ামার জনসংখ্যা ছিল 7,700 জন। সিডনির খুবই নিকটে হওয়ার কারণে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই কায়ামা ডে ট্রিপার এবং উইকেন্ডারদের কাছে খুবই আকর্ষণীয় একটি জায়গা।
কায়ামা হারবারে লাঞ্চ শেষে এখন আমরা এসেছি কায়ামা লাইট হাউস দেখতে। এই লাইট হাউসটি এ পাশের নাবিকদের সুবিধার্থে 1887 সালে প্রতিষ্ঠিত হয়। এখন আমরা চলে এসেছি কায়ামা ব্লো হোলের সামনে। এটি পৃথিবীর সবচেয়ে বড় ব্লো হোলগুলোর মধ্যে একটি। প্রধানত টুরিস্টরা এই ব্লো হোল দেখার জন্যই কায়ামাতে ভিড় করে। কায়ামা ব্লো হোল হচ্ছে আগ্নেয়গিরির পাথরগুলোর ক্ষয় প্রক্রিয়ার অংশ, যা স্তম্ভ আকারে আগ্নেয় শিলায় পরিণত হয়েছে। জর্জ ভাস ছিলেন প্রথম ইউরোপিয়ান এক্সপ্লোরার, যিনি 1797 সালের 6 ডিসেম্বর এখানে থেমেছিলেন এবং কায়ামার ব্লো হোল দেখেছিলেন। চলুন আমরা জেনে নিই কিভাবে পানি এই ব্লো হোল দিয়ে কয়েক ফুট উপরে বেরিয়ে আসে। সঠিক কন্ডিশনে দ্রুত বেগে ধাবিত ঢেউ ভাঙা পাথরপূর্ণ সরু প্যাসেজ দিয়ে প্রবাহিত হয়ে ভেতরের বাতাসে প্রচণ্ড চাপ দেয় এবং তারপর বাতাস ও পানি প্রচণ্ড শব্দ করে হোল দিয়ে বেরিয়ে আসে। পুরো কায়ামা জুড়ে যে কালো পাথরের সম্ভার দেখা যাচ্ছে, এগুলো আসলে আগ্নেয়গিরির লাভা। কালের বিবর্তনে এগুলো কালো পাথরে পরিণত হয়েছে। এই কায়ামা ছিল স্যাডলব্যাক মাউন্টেন থেকে প্রবাহিত হয়ে আসা দুটি শক্তিশালী আগ্নেয়গিরির লাভা প্রবাহের স্থান। এখন আমরা চলেছি কায়ামা সি সাইডে। এখানে সামারে প্রতি সানডেতে এবং উইন্টারে প্রতি মাসের তৃতীয় সানডেতে মার্কেট বসে। 100-রও বেশি স্টল থাকে এই মার্কেটে। স্টলগুলোর মধ্যে হ্যান্ডক্রাফটেড গিফট, লোকালি ডিজাইন ক্লথস, জুয়েলারি এবং আর্ট উল্লেখযোগ্য। কায়ামা সি সাইড ঘুরে এখন আমরা কায়ামা জেটি সাইডে চলে এসেছি। এখানে বেশ কিছু ফিশ অ্যান্ড চিপ শপস এবং রেস্টুরেন্ট রয়েছে। সে সাথে যারা মাছ ধরতে পছন্দ করে তাদের কাছে এটি খুবই পরিচিত এবং জনপ্রিয় জায়গা।
এখন আমরা আপনাদের নিয়ে যাব কায়ামা সার্ফ বিচে। বিচের পাশে আছে বিশাল বড় পার্ক। এতে রয়েছে বাচ্চাদের খেলার জন্য প্লেগ্রাউন্ড, বারবিকিউয়ের সুবিধা, টয়লেট এবং শাওয়ারের সুব্যবস্থা। দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসছে। এবার আমাদের বাড়ি যাবার পালা। ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আশা করি আপনাদের সাথে আবার দেখা হবে আমাদের নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।